Welcome to my channel Subha Das Artist Art Tutorial. হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আগের দিন এই ভিডিওটি স্কেচ করে দেখিয়েছিলাম। আমার ঠিক আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আপনারা দেখতে পাবেন। আমি ভিডিও শেষে অবশ্যই সেটার লিঙ্ক দিয়ে রাখবো। আর আজকে আমি অনেক চিন্তাভাবনা করে এবং অনেকের রিকোয়েস্ট অনুযায়ী এটি ওয়াটার কালারই করে দেখাচ্ছি। আপনারা গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, অবশ্যই আপনারা বিষয়টি বুঝতে পারবেন। বন্ধুরা এবং আমার সকল সাবস্ক্রাইব যারা আছেন এবং যে সকল ছাত্রছাত্রী আমার এই ভিডিও দেখছো, দেখো, প্রথমে আমি ফার্স্ট টোন ওয়াটার কালারের পদ্ধতি অনুযায়ী ফার্স্ট টোন ব্যবহার করছি এবং প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী যেরকম যার রং হওয়া উচিত আমি আলো ছায়া মেনটেন করে এবং কিছু বিগিনার্সদের জন্য এখানে রঙের যে মিশ্রণ কিভাবে তোমরা করবে সেটা গুরুত্ব সহকারে দেখিয়েছি। তোমরা ভিডিওটি দেখো। ফার্স্ট টোন আমি কিভাবে তৈরি করছি, তারপর আমি আস্তে আস্তে সেকেন্ড টোনে যাব। তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং নতুন ভিউয়ার্স যারা আছেন অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিও আপনারা পেতে পারেন। এবারে আমি সেকেন্ড টোন শুরু করেছি। সমস্ত বিষয়ের দেখুন যে কীরকম আলো ছায়া তৈরি হচ্ছে।
এবং সেই অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ডিটেলস আমি কিভাবে তৈরি করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন এবং যে সকল নতুন ভিউয়ার্স আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের আপনারা ভিডিও পেয়ে যান। আর ভিডিও সংক্রান্ত বা ছবি সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ছবি আঁকাটি কীরকম লাগছে সেটাও আপনাদের জানাবেন। আর ছবি আঁকার বিষয়ে যদি কারোর কোনো ছবি প্রয়োজন থাকে আমাকে অবশ্যই জানাবেন, এবং সেটা কি কালারের উপর করলে আপনাদের সুবিধা হবে যদি আমাকে জানান, তাহলে আমি অবশ্যই সেই ধরনের ভিডিও করব এবং আমার এই চ্যানেলে আমি ভিডিওটি দিয়ে রাখব, যাতে করে আপনারা সেই ভিডিওটি পেয়ে যান।
কমপ্লিট হয়ে যাওয়ার পর সমস্ত বিষয়ের ফাইনাল টোন অর্থাৎ ফিনিশিং টোন আমি শুরু করছি। সেখানে বিষয়ের ডিটেলস জায়গাগুলো আরও ডিটেলস করে নিচ্ছি এবং মানুষ বা দূরের যে বাড়ি বা সামনের যে বাড়ি ঘরদোর সেগুলোর মধ্যে যে একটা ডিটেলস ড্রয়িং যে জায়গাগুলো সেগুলোকে আরও প্রমিনেন্ট করার চেষ্টা করছি। যে সকল স্টুডেন্ট এই ভিডিও দেখছো এবং বিগিনার্স যারা আছো এই ভিডিও দেখছো, তারা গুরুত্ব সহকারে এগুলো দেখো। ভিডিওটি প্রায় আমার শেষের পথে। এতক্ষণ ধরে যে সকল ভিউয়ার্স আমার ভিডিওটি গুরুত্ব সহকারে দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিউয়ার্সরা। আশা করি ভালো লেগেছে আপনাদের ভিডিও।